Hello viewers, this is Shipu and you are watching my YouTube channel, and today we are trying to catch fish, a big pond. We know there is a very big catfish. The weather is not very good. Anytime fall down heavy rain, and the rain is fall down. আরে সুতার যে প্যাচ পড়ছে, আমার দুটো তিনটে ছবি তুলে দিস। ও বাবা, যে রুই ধরছে, সাইজ হয়েছে না? হ্যাঁ, সাইজ হয়েছে। প্যাটা তো মোটা কা চোখুটার আগে ঢাক চোখুটার ঢাক আগে বলে এই কাটা লাগে পেছাইবে কোন চোখ কোথায় দাঁড়া আসতে দে মনে না রে বড় দেবা আবার দিবি আরে মামা আছে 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 ওই যে উঠছে আরে এরোপ্লেনের মতো লই ওঠানি আবার এর মধ্যে ধরতে হবে ঘুরে ওদি তো তো জুইল মামা গাছে নিচ জুইল মামা হালাইছে বুঝছো এইতে বাজে রুই না কাতল কেসিং দে দেখ কেসিং দে কই কাতল না রুই পেটলা এই ভাই ও বাবা এটা ভালোই ফাইটার আছে না আসলে তো মুখ মুখ দিন গাছে বাজ বাজ না তো বাজে সাও তো তো এই যে বুকে তো ও এই কি মন খারাপ বড় তো বাজ দেইয়া রে খাবি রে তাড়াতাড়ি আছে
হ্যাঁ নামা তো লাগবে তুই নামে এই সাইডে থাক সামনে গিয়ে আস্তে আস্তে গেঞ্জি পরতে হবে তাড়াতাড়ি আগে তাড়াতাড়ি আমি তো গেঞ্জি না পরলে বন্ধু এই কি আবার ভিডিওতে দেওয়া যাবে পায়ে লাগছে ওইটা তো বাদ দেন, আপনি আপডেটটা ধরেন। আলার পালারা গোখ খায় একটা। ধরতে যায় আবার আচ্ছা ঠিক আছে না এই সাইডে দেন আচ্ছা মাছ না ওটাই যদি দাঁড়াতে দিকে পাড়াই দেওয়া লাগবে না ওটা এমনি করছে ঠিক আছে। হ্যাঁ এখন 2 লিটার পানির বোতল মতন আছে লাগে এটা একটা মেলামে দিতে হবে এই যে বুঝছো মুক্কা সাইডার রাখছে ভালো ডেউটিস ওই যে যাও মুক্কা ইয়ে এটা নিলো এই মুক্কা দিয়ে চলো এটা মনির মামাকে একটা দূরে মারছে তুলছিল না কোনাকুনি হেঁটে না এটার ডিরেকশনটা ছিল এই লোকে হ্যাঁ ধর্ম মানে একটা মানে এটা অনুমান করি আর কি দেখাবেন না আমাদের। কই মাছই আগের চাইতে একটু আলাদা আর কি আগেরটাই কই মাছ, কাতল আগেরটা। ইজি করেন, কোনো দরকার নাই ভেজাল করার। হ্যাঁ আইবে তখন আপনার আইবে জানি মাছার ধারে কাছে সাহস না ওই দুই মাস ধরে নিয়ে কোনটা ভাই? কোনটা? আমার কাছে খাইতে আর কি সামনে যাচ্ছি ডাব্বা দে সব দিয়ে পাপ দিয়ে পানি দিবে করতে না করে নাই এই গাড়াই মানে সুতা ওই তোমার সামনে সুতা করে নাই ধরতেও নাই ঘরেও নাই আর দে ডাব্বা দে আর তো দে করছে হয়েছে করছে ও মালনি করে না ও মালনি করে না আওয়াজে মাথা বান্ধলো পকড়া সমস্যা নাই। টেনশন লইন না দেখুন না আমি খালি দেখুন লাগিয়ে গেছে সব এই তুই মাছের উপরে রোকা ওদিকে নাম নাম না মানে বাজারে গেলে একজন তার জিগেলি দেবে না এই কোনারে দাঁড়া এই কোনা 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 তো এই কোনা যা কোনা দাঁড়া থাক কোনা দাঁড়া একটা ডাব্বা দে একটা ডাব্বা দে লাগবে দে না লাগবে আমি কিন্তু মাছ বড় করে কোনো
কোনো ই না, এক চান্স এক করে তুল। হ্যাঁ, ঘুরে আউকো, ঘুরে আউকো। না আমি ঘোরার ব্যবস্থা করছি।